দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত জানাই। শুরু করছি এই পর্বটি। শুরু হচ্ছে এখানেই শল্য পর্ব। তো এই পর্বে আলোচনা করছি শল্য রাজার কৌরব সেনাপতি পদে অভিষেক, পাণ্ডবদের রণসজ্জা, শল্যের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ, উভয় পক্ষের পরস্পর যুদ্ধ, শল্যরাজ বধ। শুরু হচ্ছে শল্য রাজার কৌরব সেনাপতি পদে অভিষেক। জনমেজয়ে জিজ্ঞাসেন মুনির সদন তদন্তরে কি কহিল রাজা দুর্যোধন, কর্ণ হেন মহারথী হত হইল রণে, তথাপি আশ্বাস নাহি টুটে দুর্যোধনে, কিরূপে পাণ্ডব সহ পুনঃ হইল রণ, সেনাপতি অতপর হইল কোনজন, বৈশম্পায়ন বলেন শুনো নৃপবর, সমরে পড়িল যদি কর্ণ ধনুর্ধর, হাহাকার করি কাঁদে রাজা দুর্যোধন, মূর্ছিত হইয়া তবে হারায় চেতন, হাহা কর্ণ প্রিয় সখা প্রাণের দোসর, উচ্চৈস্বরে কাঁদে রাজা হইয়া কাতর, সৌবল শৌকুনি কৃপ দ্রোণের নন্দন, রাজারে বুঝায় বলে প্রবোধ বচন, স্থির হও মহারাজ সন্তাপ না করো, এতে কাতর কেন তোমার অন্তর, এখন কাতর হইলে কি হইবে আর, আপন মঙ্গল রাজা করহ বিচার, এত বলি ধরি তুলে সর্বযোদ্ধাগণ, রাজারে চাহিয়া বলে দ্রোণের নন্দন, অকারণে শোক কেন কর্ণর প্রতি, এখনো আছয় কত মহাযোদ্ধাপতি, হিতবাক্য কহি আমি শুনো দুর্যোধন, আমার বচনে রাজা স্থির করো মন, কর্ণের মরণ রাজা না করিহ ভয়, কত রথী আছে রাজা তোমার সহায়, মহারাজ শল্য আছে মদ্রাধিপতি, অর্জুনে জিনিবে হেন আছয় শকতি, শল্যরে সম্বোধি তবে কহে দুর্যোধন, সেনাপতি হয়ে আজি করো তুমি রণ, তোমা বিনা যোদ্ধাপতি নাহি গো আমার, কেবল ভরসা আমি করি যে তোমার, সেনাপতি পদে আমি বরিণ তোমারে, তুমি মোরে দেহ ধরি কুন্তীর নন্দনে, পাণ্ডবে ধরি হয় তুমি লহ জয়, পার্থে কিছু শুনিয়া কহে শল্য মহাশয়, দর্প করি কহে শল্য নির্ভয় শরীর, কিছার কর্ম ইহা মন করো স্থির, কিছু মাত্র চিন্তা রাজা না করিহ তুমি, একাকী পাণ্ডব গণে জিনিব আমি, এই কার্য হেতু চিন্তা করো মহাশয়, আমি সবে বিনাশিব জানহ নিশ্চয়, ইহা শুনে দুর্যোধন হরষিত মন, অভিষেকে শল্যেরে করিল ততক্ষণ, বিজয় দন্তু বিবাজে মৃদঙ্গ কাহাল, ঝাঁঝরি মহুরি বাজে কাংস করতাল, ভেউর ভুরঙ্গ বাজে ছানি ঝগ ঝম্প, বড়াক খবাক বাজে কোটি কোটি ডম্ভ, শঙ্খনাদ সিংহনাদ গজের গর্জন, ধ্বজ পতাকায় সব ঢাকিল গগন, বাদ্যের নিনাদে ঘন কম্পে বসুমতী, সর্বসৈন্য সমাবেশ করিল ভূপতি, কর্ণের মরণ দুঃখ সব গেল দূর, সাজিল কৌরব সেনা সমরে অসুর, প্রলয় অনল যথা অতি তেজময়, ততোধিক সেনাগণ সমরে দুর্জয়, শল্য সহ নিকে সাজে রাজা দুর্যোধন, তবে কৃপাচার্য হইতে বলেন বচন, অবধান করো তুমি কুরু অধিপতি, এক কথা কহি আমি শুনো মহামতি, এ মহাসমর হেরি অনুল মাঞ্ছিত, নেত্র হয় সিক্ত অন্তর যে বিগলিত, তাই কহি রাজা তোমায় হিত বচন, যাহা কহি আমা তোমা শুনো দিয়া মন, বিশ্বদ্রোণ কর্ণহত হইল মহারণে, ধর্মসহ বদ্ধ হয় সম্প্রীতি মিলনে, বড় দয়াশীল হয় ধর্মের নন্দন, যে মতো করুণা সিন্ধু দেবনারায়ণ, পঞ্চগ্রাম দেহ পঞ্চ পাণ্ডুর নন্দনে, পাণ্ডব শিবিরে চলো বুঝে যদি মনে, ইথে অপৌরুষ না যেন হইবে তোমার, হিতবাক্য না শুনিলে অবশ্য সংহার, কৃপাচার্যের এ হেন বচন শুনিয়া কহে রাজা দুর্যোধন নিঃশ্বাস ছাড়িয়া, যতেক করিলে হিত না হয় অন্যথা, কার শক্তি জিনিবে পাণ্ডব মহারথা, কিন্তু এক কথা কহি শুনো মহাশয়, আজন্ম হিংসু নয় পাণ্ডব তনয়, ভীমে 20 দিন চতুর্গৃহে দিন স্থান, দৈব বলে পাইল এ সবে পরিত্রাণ, পাশায় হারিয়ে পুনঃ সেই রাজ্য দেশ, দ্রৌপদীর লাঞ্ছনার কহিন এক শেষ, বনবাস কষ্ট সহি ফিরিয়া আইল, আমার নিকটে কৃষ্ণ দূতে পাঠাইল, মোরে তুষ্ট করিতে সকল ছাড়ি শেষ, পঞ্চগ্রাম মাগিল আপনি ঋষিকেশ, বারে বারে কহিলাম সবার সাক্ষাতে, বিনা যুদ্ধে কিছু নাহি দিব পাণ্ডুসুতে, কিরূপে পাণ্ডব সহ করিব সম্প্রীত, পাণ্ডবের ক্রোধ শান্তি হইবে নিশ্চিত, পিতামহ বিশ্বগুরু দ্রোণ মহাশয়, কর্ণ আদি বীর্যিত ভুবনে দুর্জয়, সবে মইল মোর তবে করিয়া সমর, নিজ প্রাণে তরে হই কি কেতু কাতর, সংসার জুড়িয়া লজ্জা হইবে বিশেষে, হেন যুক্তি করিবারে শুনো রাজা মন না আইসে, এতেক শুনিয়া কৃপ রাজার বচন, সাধু সাধু বলিয়া করিল আলিঙ্গন, সাধু রাজা বলি তোমা ঘুষিবে সংসার, সাহসে মরিয়া রাজা যাবে স্বর্গদ্বার, বলুক সকলে মহামানী দুর্যোধন, সর্বস্ব হারায় না হারায় বীরপণ, সাথী ফেলি কবু না ছাড়িল রণভূম, এই হেতু লোভী যশ লভ স্বর্গভূম, ভারতের পুণ্য কথা শুনে যেই জন, কাশিরাম বলে তার সেবিব চরণ। শেষ হলো শল্যরাজের কৌরব সেনাপতি পদে অভিষেক। শুরু হচ্ছে পাণ্ডবদের রণসজ্জা। সব কথা জানি কৃষ্ণ কহেন তখন, সাজিল কৌরব সেনা সমুদ্র যেমন, দেখো রাজা যুধিষ্ঠির কুরু সৈন্য এলো, সৈন্য সমাবেশ করি কুরুক্ষেত্রে গেল, শল্য শীঘ্র সাজিল না করহ বিলম্ব, কুরুক্ষেত্রে গিয়া করো যুদ্ধের আরম্ভ, নিধন করহ শল্যে নাহি কালাকাল, সাহায্য করুক আসি বিরাট পাঞ্চাল, বিশ্বদ্রোণ কর্ণ আদি বিনাশিলে রণে, কি করিতে পারে শল্য বুঝি তার সনে, শত্রুবধে আত্মজ্ঞান না করিহ মনে, বিনাশ করহ শল্যে আজিকার রণে, এত শুনে যুধিষ্ঠির আনন্দিত মন, তবে অর্জুনের ডাকি কহেন রাজন, প্রভাতে উঠিয়া কালী করো যুদ্ধক্রম, তবে তো জানিব আমি তোমারও বিক্রম, হেন মতে যুধিষ্ঠির বলেন বচন, শুনিয়া অর্জুন বীর কহেন তখন,
কি কারণে চিন্তা তুমি করো মহাশয়? কেবল ভরসা কৃষ্ণ সংগ্রামের জয়। এই মতো রজনী বঞ্চিয়া সৈন্য সমাবেশ করে প্রভাতে উঠিয়া যুধিষ্ঠির আজ্ঞা করিলেন যোদ্ধাগণে। বাজায় বিবিধ বাদ্য না যায় লিখনে, ঢাক ঢোল কাড়া পড়ান দন্দবী বিশাল। খমক ঠমক বাজে কাংস ঘটতাল, বাদ্যের নিনাদ আর সৈন্য কোলাহল। শব্দ শুনি কাঁপে যত, ঘন যত চলাচল। দুই দলে মিশামিশি হইল মহারল, প্রলয় কালেতে যেন সমুদ্র কল্লোল। করিল বিচিত্র বুহ শল্য মহারাজ, ভুজঙ্গম বুহ কইল পাণ্ডব সমাজ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। শেষ হলো পাণ্ডবদের রণসজ্জা। শুরু হচ্ছে শল্যের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ। ধৃতরাষ্ট্র বলে কহ সঞ্জয় বিশেষ, উভয় দলেতে সৈন্য কি বা আছে শেষ। শল্য দুর্যোধন তবে কি কর্ম করিল, আপন বুদ্ধিতে পুত্র সব বিনাশিল। ভীষ্মদ্রোণ কর্ণ আদি যে বিনাশিল রণে, হেনজন সঙ্গে যুদ্ধ করে কি কারণে। সঞ্জয় বলেন রাজা ইতি দেহ মন, আত্মশেষ সৈন্য লয়ে জুঝে দুর্যোধন। 11,000 অযুত আছে রথ, 3 কোটি মত্তহস্তি সমান পর্বত। 2 পদ্ম অস্ত্র আছে রণে আনিবার, পবন গমন জিনিয় গমন যাহার। 3 কোটি পদাতিক আছে যম সম, সৈন্যের সহিত যুঝে করিয়া বিক্রম। পাণ্ডবের শেষে সেনা আছে মহামতি, আশ্রয় গণনে রাজা সহস্রে কহাতি। অশ্ব আছে 1 লক্ষ লক্ষ পদাতিক, ন্যূন নহে ইহা হইতে বরঞ্চ অধিক। যুধিষ্ঠির যোদ্ধাপতি পাণ্ডব বাহিনী, 2 দলে মহাযুদ্ধ শোনো নৃপমণি। যুধিষ্ঠির পরাক্রমে সৈন্য ভঙ্গ দিল, দেখি শল্য নরপতি অগ্রসর হইল। দিব্যরথে চড়ি বীর আসে সেই ক্ষণে, শল্য বলে সেনাগণ যুঝ এক মনে। নকুলের যুদ্ধ কর্ণপুত্র চিত্রসেনে, কাটে নকুলের ধনু চিত্রসেন বাণে। সারথি কাটিয়া রথ করিল বিরোধী, বাণে বিদ্ধ হয়ে চিনতে নকুল সুমতি। তবে খড়গ চর্ম হাতে তার রথে চড়ি, চিত্রসেনে কাটি বীর ফেলে ভূমি পাড়ি। নকুলের পরাক্রমে ধন্য ধন্য ধ্বনি, সত্যসেন ও সুসেন আসে বীরমণি। নকুল সহিত যুঝে বীর 2 বর, 2 বীরে মহাযুদ্ধ সংগ্রাম বিতর। সত্যসেন শক্তি মারে নহিল নকুল, নিজ শক্তি মারি তারে করিল আকুল। সত্যসেন পড়িল সুসেন যুঝে আগে, নকুলের সুরথ কাটিবারে আগে। বিরথী হইয়া মাদ্রের নন্দন, শীঘ্রগতি আর রথে করিল আরোহণ। সন্ধান পুড়িয়া কাটে সুসেনেরও শির, সিংহনাদ করে ওঠে নকুল প্রবীর। শোনো মহারাজ তব বাহিনী সকল, দলিয়া চলিল সব পাণ্ডবের দল। দেখি শল্য আগে হইল ধরিয়া ধনুক, পরাক্রম দেখি কেহ না রহে সম্মুখ। যুধিষ্ঠির রাজা সহ হইল মিলন, দহি দহন প্রতি করে বাণ বরিশন। যুজিল নকুল ভীম রাজার পশ্চাতে, যোদ্ধাগণ আগে যুঝে রথরথী সাথে। কৃপাচার্য কৃতবর্মা আদি মহাবীর, শল্যের নিকটে যুঝে হইয়া অস্থির। গদা হাতে ভীমসেন হইল আগুসার, মহাক্রোধে ধায় যেন অগ্নি অবতার। নিবাড়িতে নারে শল্য গদা ভীম হাতে, রথের সারথি ভীম মারে একঘাতে। লাফ দিয়া শল্য গিয়া চড়ে আর রথে, অটল পর্বত প্রায় আছে গদা হাতে। শল্য বলে ভীম তোর বড়ই সাহস, অকস্মাৎ গদা হানি চাহ নিজ যশ। সহ দেখি মম অস্ত্র বুঝি পরাক্রম, এতদিনে আজি তোর রইলে জম। এত বলি শক্তি ছাড়ি দিল শল্যরাজ, পড়িল নির্ভয়ে গিয়া ভীম বক্ষ মাঝ। বুক হইতে ভীম শক্তি নিলেক তুলিয়া, শল্যপতি মারে বেগে হুহুঙ্কার দিয়া। আঘাতে মূর্ছিত হয় মদ্রাধিপতি, অন্তর হইয়া রথ রাখিল সারথি। কোপে শল্য রাজা গদা নিল তারপর, আইস মাতুল বলি ডাকে বৃকধর। আত্মপক্ষ ত্যাগ করিলে পরপক্ষে গিয়া, এই অপরাধে মৃত্যু হইল আসিয়া। গদায় জানি যে তুমি বিক্রমে বিশাল, তোমার সহিত বাঞ্ছি যুদ্ধ চিরকাল। এত বলে 2 বীরে কহিল বলচাল, গদায় গদায় যুদ্ধ বিক্রমে বিশাল। কুম্ভকার চক্র পায় ফেরে 2 গদা, ঘূর্ণাকার চাই কি সবে লোকে লাগে ধাঁধা। গদা যুদ্ধে বিশাল অদ্রহে মহাবীর, বদন প্রকটি নাতে বহিনী অস্থির। গদা খাতে কম্পমান দোহাকার অঙ্গ, বজ্রাঘাতে ইন্দ্র যেন ভাঙে গিরিশৃঙ্গ। প্রথমে বিহ্বল দুহে সম দেখি বল, স্বগতে প্রশংসা করে অমর সকল। ধরণী কম্পিত হয় ভীম সিংহনাদে, গ্রীব আদি যোদ্ধাগণ পড়িল প্রমাদে। গদায়েরই ধনু নিল মদ্রপতি রাজা, মহাযুদ্ধ করে বীর ভীম মহাতেজা। তবে বৃকধর বীর রথে চড়ে গিয়া, দেখি কৃপাচার্য বীর আইসিল ধাইয়া। হইল তুমুল যুদ্ধ নাহি পরিমাণ, দুর্যোধন শল্য আসে আর যে কি দান। ঘোরতর যুদ্ধ হইল না যায় বর্ণনা, অস্ত্রগজ রক্তে ভাসে দেখি সর্বজনা। শল্য সহ যুঝে পুনঃ প্রধান পাণ্ডব, মহাযুদ্ধ হইল যেন উথলে অর্ণব। চন্দ্রসেন মদ্রসেন হইল আগুয়ান, যুধিষ্ঠির সহজে হয়ে সাবধান। যুদ্ধ করি গেল তারা সমন সদন, ধনুতরি শল্য আসি পূর্ণ করে রণ। ভীমসেন সাত্যকী সহিত পঞ্চসাত, শল্যের উপরে করে ঘন বানাঘাত। নিজ অস্ত্রে কাটিবারে শল্য মহাবীর, পুনঃ আসি উপস্থিত রাজা যুধিষ্ঠির। উভয়েতে মহাযুদ্ধ বলে অপ্রমিত, বৃষ্টিধারা পড়ে যেন দেখি চতুর্ভীত। কাটেন শল্যের ধ্বজা ধর্ম নরপতি, ধর্মের ধনু শল্য কাটে শীঘ্রগতি। আর ধনু লয়ে যুদ্ধ করে যুধিষ্ঠির, নিভারিয়া করে যুদ্ধ শল্য মহাবীর। করতে ধায় চতুর্ভীত বিহারীর বিনাশে, দেখে যুধিষ্ঠির রাজা ভাবেন বিশেষে। আপন ভাগিনা বধ করিল মন্ত্রপতি, ভীষ্মদ্রোণ কর্ণ চাহে না হইল কৃতি। ভীম সংহারিল দুর্যোধন সহোদর, মদ্রপতি বিনাশিতে হইল দুষ্কর। শ্রীকৃষ্ণের আজ্ঞা আছে শল্যের নিধন, দুর্জয় দেখে যে শল্যে আজিকার রণে। হারিলে কি গতি হবে কপক মহালাজ,
এই মতো ভাবি তবে কহে ধর্মরাজ চক্রব্যূহ করি মোরে দোহে বড় ডাকো সহদেব অনুকূল বমে থাকো দক্ষিণে ধৃষ্টদ্যুম্ন সহিত সাত্যকী ভীমসেন ধনঞ্জয় প্রধান দানকী বিনাশিব শল্যে আজি মাতুল প্রবল শুনি চারিদিকে রহে হয় অনুবল হইল প্রলয়ে যুদ্ধ ধর্মরাজ ভাগে শল্যের সহায় দ্রোণী রহিলেন আগে সহিতে না পারি ভঙ্গ দিল সর্বজনে দক্ষিণ নিবারে ভীম কৌরব প্রধানে কৃপাচার্য নিবারেন বীর ধনঞ্জয় এই রূপে মহাযুদ্ধ হইল প্রলয় যুধিষ্ঠির শল্য যুদ্ধ সমান সন্ধান সর্বাঙ্গে রথির পরে তোমার সমান ধর্মরণে শল্যরাজে দেখি কম্পমান চারিদিকে জুঝে সবে হয়ে সাবধান গোবিন্দ সহায় পাছে বলেন ডাকিয়া না সহ মাতুলে উপরোধ কি লাগিয়া কৃষ্ণের বচনে যুধিষ্ঠির সাবধান অকর্ণ পুড়িয়া বান করেন সন্ধান ধর্মরাজ ধর্মমতি যুদ্ধে ধর্ম রাখে অন্যায় নাহিক দুই রথির সম্মুখে অনুক্রমে মহাশয় ছাড়ে মহিপতি সেই মতো কাটে শল্য ধর্ম ক্রুদ্ধমতি কাটেন শল্যের অস্ত্র মারি সাত বান রথধ্বজ সহছত্র হয় খান খান রথলণ্ড ভণ্ড দেখি ক্রোধে মধ্যপতি সুসজ্জ করিয়া রথ আনে শীঘ্রগতি শল্য বলে ভাগিনেও যুদ্ধে মহাধীর যুদ্ধেতে এমন কেন দেখি যুধিষ্ঠির আত্মমত বল দেখি যুধি যতবার এতক্ষণ যুঝে তুমি অগ্রতে আমার যুধিষ্ঠির বলে মামা করো উপরোধ সব জানি যুদ্ধশাস্ত্র শুনো মহাচোদ বিধিমত যুদ্ধ আমিছি তোমার সম্পত্তি তোমার জেনিলে জয় হইবে সম্প্রতি ক্ষত্রকুলে ধর্মযুদ্ধ বিজয় ঘোষণা যম সমশত্রুরা না করি গণনা মোর ভাগ্য হেতু তুমি হইলে রিপুগত ক্ষত্র ধর্ম রাখিবারে সব হইলে হতো এক্ষণে মাতুল তব হইবে বিনাশ সমন ভবনে যাহ হইয়া নিরাশ অপরাধ না লইবে অস্ত্রের ঘাতনে আশীর্বাদ করো আমার জীবন রক্ষণে শল্য বলে ধর্মচারে তুমি যে প্রধান তোমার বিজয় সত্য নাহি কো এড়ান পূর্বে তব পক্ষে যেতে ইচ্ছা মোর ছিল পথে পেয়ে দুর্যোধন আমারে বলিল সেসব বৃত্তান্ত দুধ কইল তব আগে কাজে কাজে হতে হইল দুর্যোধন দিকে খাদ্য ধর্ম রাখি যদি নাহি তাহে দোষ খবন্ধে উপরোধে নাহি ছাড়া রোষ কহিতে কহিতে দহে করে বাণ বৃষ্টি প্রলয়ের মেঘ যেন মজা হইতে সৃষ্টি অসংখ্য বড়িসে বাণ যেন বলধারা খোসয় পড়ে যেন আকাশের তারা ধর্মরাজা ডাকি তবে বলে যোদ্ধা গণে শল্যের মারহ বাণ পুড়িয়া সন্ধানে ন্যায় যুদ্ধ বিনা ধর্মে নাহি অন্যমতি বাণে অন্ধকার হইল তুল দিব্যরাতি দুই বীরে মহাযুদ্ধ হয় ঘোরতর দোহে দোহা বিদে স্বরে করে জড় জড় মহাভ্রান্ত বজ্র এড়িলেন ধর্মসূত শল্যের ধনুকাটি রথে সুরত আর ধনু লয়ে শল্য হইল আগুসার হইল প্রলয় যুদ্ধ বাণে অন্ধকার ধনু কাটাকাটি পুনঃ হইল পরস্পর পুনঃ ধনু নিল দোহে দোহে সমসর দোহে দোহা বাণ বৃষ্টি সমর ভিতর বাণে বাণ নিবারেন ধর্ম নিপবর সমান সন্ধান দোহে পরম সন্তানী দোহে দোহা বিনাশিব এই মনে জানি অসীমুখ বাণ শল্য এড়িলেন কোপে বুকে বাজি ধর্ম রহিলেন মৃত্যুরূপে ক্ষণে মূর্ছ ভঙ্গ হয়ে উঠে ধর্মকারী রান দুটি ফেলেকারী নিজ করে ধরি ভীম ধনঞ্জয় আর সাত্যকী প্রভৃতি বিনাশে কৌরব সেনা করিয়া দুর্গতি যুধিষ্ঠির অবসন্ন দেখি ভীম বীর শল্যের সম্মুখে যুঝে হইয়া অস্থির ভীমের কবচ কাটি পারে শল্য রণে শল্য অস্ত্র কাটি ভীম করিয়া সন্ধানে তাহা দেখিয়া শল্যবীর মহাক্রুদ্ধ মনে পঞ্চবাণ ভীমসেনে মারিল সন্ধানে শল্যবাণে ভীমসেন হইল জড় জড় নিবারিতে নাহি পারে পবন কোমর তাহা দেখি পুনঃ যুধিষ্ঠির মহারাজ সন্ধান পুড়িয়া আছে সমরের মাঝ বাণেতে পীড়িত শল্যে দেখি যদুপতি ধর্মরাজে ডাকি তাকে বলে শীঘ্রগতি বিনাশ করো শল্যে কেন করো ব্যাজ যুদ্ধকালে উপরোধ নহে ধর্মরাজ ভারত অমৃত কথা সুধর ভাণ্ডার শুনিলে সে জন তরে ভব পারাবার ছিল শল্যের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ শুরু হচ্ছে শল্যরাজ বধ যুধিষ্ঠির বলিলেন মাতুল পীড়িত প্রহারের কাল কৃষ্ণ নহে তো উচিত গোবিন্দ বলেন রিপুবাহী যাস যবে পাস কালাকাল নাহি চাহি করিছে বিনাশ যাহার মরণে ভদ্র দেখি মহারাজ তাহের বিনাশিতে দোষ নাহি যুদ্ধ মাঝ গোবিন্দ বচনে তবে রাজা যুধিষ্ঠির ডাকিয়া বলেন সাবধান মন্ত্রবীর শুনি শল্য ধনুকেতে বাণ জোরে বেগে ভীম আদি বাণ কাটে রহি চারিদিকে হুঙ্কারে ছাড়েন শক্তি ধর্মের নন্দন লক্ষণের শক্তি যেন মারিল রাবণ গোবিন্দ রহেন সেই শক্তিশীল মুখে গগনে আগুন উঠে ঝলকে ঝলকে তাহা দেখি শল্যবীর বাণেতে তৎপর শক্তি নিবারিতে বাণ এড়িল সত্তর শক্তিতে ঠেকিয়া বাণ খণ্ড খণ্ড হয় শল্য বলে মুরারি জীবন নিশ্চয় সংশয় পরিলেখ শক্তি আসি শল্যরাজ বুকে শক্তিঘাতে পড়ে শল্য সংগ্রাম সম্মুখে বিষম প্রহারে বাণ ছাড়িল সত্তর ভূমিতে পড়িল তবে শল্য নৃপবর বাহু প্রসারিয়া অধমুখে শল্যরাজ ছিন্ন হয়ে বক যেন পড়ে ক্ষিতিমাঝ জীবন ছাড়িল তবে পাইয়া বেদনা সমরে পড়িল শল্য হইল ঘোষণা শল্য রাজানুজ আসি শোকে ভাসিল ধর্মরাজ সহ তবে রণে প্রবেশিল বাণ বৃষ্টি করি ধর্মরাজে আচ্ছা দিল চতুর্দিকে বাণ বর্ষি অন্ধকার কইল ধোঁয়াকার বাণ দোহে কাটে দেহে বল বাণ বজ্রবাণ এড়ে ধর্ম পুরিয়া সন্ধান সে বাণ বিফল দেখি চিন্তিত হইয়া যুধিষ্ঠির বাণ এড়িলেন বিশেষিয়া মহারবে পড়ে বাণ তাহার শরীরে শল্যের অনুজ বীর পরে ভূমি পড়ে ধর্মরাজ সহযুদ্ধে মদ্ররাজ মহিল সংগ্রামের স্থানে বহু কোলাহল হইল সমরে পড়িল শল্য হইল কলরব কৌরব বাহিনী ভঙ্গ সানন্দ পাণ্ডব দলে সবে করে সিংহনাথ
শুনি কুরু বলে হইল বড়ই বিষাদ। শেষ হলো শল্যরাজ বধ। শুরু হচ্ছে উভয় দলের পরস্পর যুদ্ধ। শল্য যদি পরের রণে ভঙ্গ দিল কুরুবনে, বিমুখ হইয়া রণ মাঝে বিজয়ে দুন্দুভি বাজে আনন্দিত ধর্মরাজে দেখি ক্রোধে বলে কুরুরাজে, রণে নাহি করো ক্ষমা কৃপহার, অশ্বত্থামাকৃত বর্মা করো গিয়া রণ। শুনিয়া যতেক রতি বেরিল পাণ্ডবপতি, কাবুলিয়া রাখে যোদ্ধাগণ। কৃতবর্মা মহাবীর রণে পেয়ে যুধিষ্ঠির ছিন্ন ভিন্ন করে বাণাঘাতে। যবে যুধিষ্ঠির রণে সন্ধান পুরিয়া স্থানে, তার রথ কাটেন তরিতে। অস্ত্র লয়ে কৃতবর্মা ভজিষ্যু জয়ে সহিত ধর্ম, বাণে বাণ কাটে ধর্মরাজ। দেখিয়া সমর দুর্গ আসিল অমর বর্গ দণ্ড ধন্য করি সভা মাঝ। গুরুপুত্র অশ্বত্থামা কৃপহার কৃতবর্মা সকলে বেষ্টিল যুধিষ্ঠিরে। তাহা দেখি ভীমসেন আসিল ধর্মের স্থান, মহাদম্পে বীরবান এরে দেখিয়া ভীমের বান, অশ্বত্থামা ক্রোধবান বাণে বাণ কাটি করে ক্ষয়। তাহা দেখি ভীমসেন ক্রোধে যেন হুতাশন, বাণ সারে বেগে অতিশয়। অন্য অন্য বীরগণ করিল প্রলয়ের রণ, যেন বৃষ্টি বর্ষে বিপটিত। দেখি বড় বিষমপাত দুই ফলে পরমাদ, সকলে হইল চমকিত। অশ্বত্থামা মহাবীর গভীর সংগ্রামে ধীর বাণ বেড়ে বাজার উপর। তাহা দেখি ভীমসেন ক্রোধে হইল অগ্নিহান, বাণে বাণ কাটেন সত্তর। মধ্যাহ্ন কালেরও বেলা সৈন্য বিনাশিতে গেল, দুই দলে নাহি সারে রণ। সঞ্জয় বলেন বাণী শুনো শুনো নৃপমণি, সব নষ্ট তুমি সে কারণ। শল্য হইয়া রণহত লইয়া সত্তর রথ কৌরব প্রধান আগুয়ান। চড়িয়া কুঞ্জর পর শোভে যেন পুরন্দর, কৃপা আদি চলে পাছুয়ান। যুধিষ্ঠিরে বেড়ে আসি প্রাণ বৃষ্টি অহর্নিশি, অন্ধকারে কিছু নাহি দেখি। শকুনি হইল আগুর অহরহ ডাকে লঘু, আশ্বাসিয়া যোদ্ধাগণে রাখি। কেহ নাহি শুনে বল, সবে হইল উতরোল, আসি কহে রাজার নিকটে। সেনাভঙ্গ প্রাণভয়ে নিবারণ নাহি হয়, কি করিব বিষম সংকটে। শুনিয়া তা কুরুপতি কহেন সঞ্জয়পতি, কোন কর্ম হইলে দুর্যোধন। সঞ্জয় কহেন বাণী অবধান নৃপমণি, বাণে রণ হয় বিবরণ। মহাভারতের কথা বিচিত্র ভারত গাথা, সব দুঃখ শবনে বিনাশ, কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীত, বীর ছিল কাশীরাম দাস। শেষ হলো উভয় পক্ষের পরস্পর যুদ্ধ। এবং এর কি শেষ হলো এই পর্বটি। পর্যন্তই, ধন্যবাদ।